বাবা সে কবে রাজবাড়িতে গিয়েছে, কখন ফিরে আসবে তাও জানি না। কিন্তু আমি এখন একা একা কি করব, আমার যে আর কিছুই ভালো লাগছে না। আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা
মনে হচ্ছে আমার বুকের পাঁজরগুলো ফেটে যাচ্ছে। ওগো ঠাকুর, এখন আমি কি করি? ওই তো দেখা যাচ্ছে সামনে একটি জীর্ণ কুটির। দেখি আমি ওই কুটিরে গিয়ে জল পিপাসা নিবারণ করতে পারি কিনা। কে যেন জল জল বলে চিৎকার করছে, দেখি একটু। কি ভাবছো সুন্দরী? তাহলে কি আমাকে জল দেবে না? না না, ভাবছি আপনাকে দেখে মনে হচ্ছে আপনি রাজকুমার, আর আমরা দিন বিকারের কন্যা। আমরা জল পান করি মাটির পাত্রে, আর আপনারা জল পান করে স্বর্ণের পাত্রে। তাই ভাবছি আপনাকে কিসের পাত্রে আমি জল দেব। সুন্দরী, তোমরা যে পাত্রে জল পান করো না কেন, তুমি আমাকে সেই পাত্রে জল দাও। জল পিপাসায় যে আমার বুকের পাঁজরগুলো ফেটে যাচ্ছে। ঠিক আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। আহ, কি ভীষণ সুন্দরী! মনে হচ্ছে গবরের মাঝে পদ্ম ফুল ফুটেছে। এই মেয়ের সাথে যদি আমি প্রেম করতে পারতাম, তাহলে আমার জীবনটাই না ধন্য হয়ে যেত। ওগো ঠাকুর, একে আমার জীবন সঙ্গী করে দাও ঠাকুর, একে আমার জীবন সঙ্গী করে দাও। কুমার, এই নিন আপনার জল। ওগো ঠাকুর, তাহলে কি আমার ভাগ্যে জল নেই? জল কেন পড়ে গেল ঠাকুর, জল কেন পড়ে গেল? আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখানে দাঁড়ান, আমি আবারও আপনার জন্য জল এনে দিচ্ছি। দাঁড়াও সুন্দরী, আজ আমি আর তোমার হাতের জল পান করবো না। কেন? অন্য একদিন এসে আবার তোমার হস্তের জল পান করবো। এবার আমি যাই। দাঁড়ান, যাই বলতে নেই, বলুন আসি। আচ্ছা হ্যালো, তাহলে আসি। ঠিক আছে। বাবা যে এখনো এলো না, আমি যে কোনো কিছু ভেবেই পাচ্ছি না। ঠাকুর, তুমি আমার বাবার সহায় থেকো। খেতে ছিলাম দিন ভিখারির বাড়ি, কেহ যেন এনে দিল মানুষ কিংবা তরি গো। মন পাগল হয় তার লাগিয়া
আশা ছিল না তাহার রূপ দেখিয়া কি যেন কি ভেবে হাসে জল গেল পড়িয়া রে মন পাগল হয় তার লাগিয়া জল খাইতে যাবো আবার দিন ভিখারির বাড়ি জল পিপাসা মিঠাইব দেখিয়া সুন্দরী গো মন পাগল হয় তার লাগিয়া দিয়েছিলাম যতন করিয়া কি জানি কি ভেবে হাসতে জল গেল পড়িয়া রে মন পাগল হয় তার লাগিয়া আসবে না মোর প্রাণের বন্ধু খাবে না মোর জল তোমার লাইগা অভাগিনী হইয়াছে পাগল রে মন পাগল হয় তার লাগিয়া এসো এসো প্রাণের বন্ধু এসো আমার বাড়ি তোমার লাইগা অভাগিনী বন্ধ চাইয়া রয় রে মন পাগল হয় তোমার লাইগা সুন্দরী আমি একদিন এসে বলে গিয়েছিলাম আবার এসে তোমার হস্তের জল পান করবো তাই তো আমি আজ এসেছি তোমার হস্তের জল পান করতে কিন্তু তার পূর্বে তোমার পরিচয়টা দাও না আমার পরিচয় জল খেতে এসেছেন জল খেয়ে চলে যান আবার পরিচয় কিসের? সুন্দরী যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না দেবে ততক্ষণ পর্যন্ত আমি জল পান করবো না ঠাকুর এখন আমি কি করব? ওনাকে যদি জল না খেতে দেই তাহলে যে আমার পাপ হবে। কিন্তু বাবা বলে গিয়েছিল আলো তুই ঘরের বাইরে যাবি না। এখন আমি কি করব ঠাকুর? যাই হোক জল খেতে এসেছে পরিচয় চেয়েছে দিয়ে দিই, সমস্যা কি? ভিন্দে শিপার দেশি বন্ধু এসে আমার বাড়ি একেবারে মন প্রাণ নিল চুরি করি রে বিদেশি পর দেশি বন্ধু চলে যান বলছি বুঝছাই আচ্ছা
তাহার নামটি রামানন্দ, তোমার কাছে বলি রে ভিনদেশি পরদেশি বন্ধু। এদিকে অসভ্য, লজ্জা নেই? এ ছেড়ে বলছি, এ সত্যি লজ্জা নেই। আমার নামটি আলমতি, অবলা কুমারী। আচ্ছা। তোমার নামটি কি গো তোমার, আমি জিজ্ঞাসা করি রে ভিনদেশি পরদেশি বন্ধু। ছাড় বলছি, ওই যে বাবা, ওই যে বাবা এলো, পথ ছাড় বলছি। অসভ্য, বাবা এলো, বাবা, আসো। বিজয়ী সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কনা তোমার এই নাম বাড়ি গো, কান্তিও সুন্দরী কনা। আমি বিজয় সেনের পুত্র, ছেড়ে দিন বলছি, বাবা এলো। ছাড়ুন না। শুনো শুনো কানের আলো, বলো না। বলি যে তোমারে তোমার সাথে প্রেম করিব, মনে আশা করি গো আহারে, প্রান্তীয় সুন্দরী কণা। পারবো না। তোমার আবার নাচ করবার নেই। ভালোবাসা কারে বলে আমি নাহি জানি, তবে কি হয়েছে? কেমন করিব প্রেম তুমি আরো আমি রে ভিনদেশি পরদেশি বন্ধু রে। শোনো না, এদিকে আসো, প্রেম শিখাবো তো। আমি শিখতে চাই না, পথ ছাড়ো বলছি। ভালোবাসা না জানিলে আচ্ছা, শিখাইব আমি, আমি শিখতে চাই না। এক মুঠাতে দুটি ফুল গো, তুমি আরো আমি গো, প্রান্তীয় সুন্দরী কণা। আমি চাই না, বাবা এলো, বাবা এলো, তো বাচ্চা ছাড়ো আসুন না। না। বড় লোকে এমনি ধারা পিরিতি শিখাইয়া, পাগল বানাইয়া শেষে দেখে যাইয়া যাইয়া রে ভিনদেশি পরদেশি বন্ধু রে। শোনো, ওই সাগরের নামে আমি দিব্যি খেয়ে বলছি, তোমাকে যদি কোনোদিন আমি ভুলে যাই, তাহলে যেন আমার ওই নরকে স্থান হয়। তবু যে আমার ভয় হয় কুমার, কারণ আপনি হচ্ছেন রাজপুত্র আর আমি হচ্ছি দিন ভিখারির কন্যা, তাই আপনার সঙ্গে ভালোবাসা আমার কোনোদিনও হয় না। ওরে